শীত শেষে শহর যেন আড়মোড়া ভাঙা ঘুম। খানিক অবকাশ নিয়ে বেশ কিছু বছর পর কলকাতায় কাজের তাগিদে শহর ছেড়ে অনেক দূরে থাকি। ছবি তোলা কাজ আমার। হেরিটেজ আমার প্রথম পছন্দ হলেও কাজের জন্য অনেক ছবি তুলতে হয়। বিজ্ঞাপন সংস্থার চাকরি কিনা, তাই পোর্টফোলিও টু প্রোডাক্ট আরও কত কি। বেশ কিছু বছর পর আবার শহরে এলাম। চেনা শহরের একটা চেনা গন্ধ থাকে, থাকে একটা ঘরে ফেরার আনন্দ। ক্যামেরা হাতে যখন শহরকে বন্দি করছি, আমার স্মৃতির অ্যালবামে ভরে উঠল শৈশবের নানান কাটানো ছবি আর নানান মুহূর্ত। সময় নিয়মে শহরটার কত কিছু বদলে গেছে। মানুষ, পরিবেশ, পরিস্থিতি এখন সব আলাদা। তাও এই পরিবর্তনের মাঝে খানিকটা পুরনো শহরকে ছুঁয়ে দেখলাম আমি। আসলে হারিয়ে ফেলার মাঝেই ফিরে পাওয়ার একটা ইচ্ছে লুকিয়ে থাকে। সব কিছু হারিয়ে আমি বড় হয়েছি। জেনেছি যখন তখনই হারানোর মাঝে কোথাও যেন লুকিয়ে আছে মেয়েবেলা। হারিয়ে গেছে স্কুলের ব্যাগ, টিফিন বক্স, রং পেন্সিল আর রঙের খাতা। শিকড়হীন একটা মেয়ে আমি। শিকড়ের টানেই আমার ঘরে ফেরা। ঘর বলতে অবশ্য নিজের কিছু নেই। আমি যেখানে আশ্রিতা ছিলাম সেই আশ্রমটাই আমার ঘর। এখান থেকেই পাওয়া আমার নাম আর আমার পরিচিতি। শহরের সাথে আমার নারীর টান এখান থেকেই। মনে পড়ে লুকোচুরি, কানামাছি, আগডুম বাগডুম, লুডো আর কুমির ডাঙার দিনগুলো। এখানেই শিখেছি বর্ণ পরিচয়, অক্ষর জ্ঞান, নামতা, ছবি আঁকা, নাচের তালিম, সাথে ফাঁকিবাজি আর ঘুড়ি ওড়ানোটাও। ছবি তোলার ইচ্ছেটাও এই গোধূলি আকাশ আর বৃষ্টি শেষের রামধনু দেখে। আজ এত বছর পর আবার সেই হোমে। সময়ের নিয়মে বদল ঘটেছে এখানেও। পুরনো দিদিরা না, কেউ সেরকম নেই। নতুন মুখ, সেই চেনা পরিবেশে। সামনেই সরস্বতী পুজো। নতুন করে সেজে উঠছে আমার সেই চেনা হোম। ঠাকুর আনার মজা, রাত জেগে সাজানো নাচ আর নাটকের মহড়া, নারকেল কুল খাওয়া, মনে পড়ছে ধূপধুনোর গন্ধ, বাসন্তী শাড়ি আর ফুলের সাজ। এক এক করে আমার চারপাশে সব যেন ছবির মতো ফুটে উঠছে। চারপাশে যেন প্রাক বসন্তের রঙের ছোঁয়া। ক্যামেরা বন্দি করে রাখি এই সব মুহূর্ত। মনে প্রাণে মেখে নি মেয়েবেলার বসন্তের আগমনী বার্তা। আর যত রং কুড়িয়ে পাই সঞ্চিত করে রাখি হৃৎস্পন্দনে। সেই তালে বাজে করতালি পল্লব কুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে। অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব কুঞ্জে। কার পথ
ওঠে কোন সুরে বাজি